কুরুক্ষেত্রের বিবরণ। জিজ্ঞাসিল মুনিবরে রাজা জন্মেজয়, কুরুক্ষেত্র মহিমা বলহ মহাশয়। পুণ্যক্ষেত্র কেমনে হইল সেই স্থান, আমাকে বলহ মুনি করিয়া ব্যাখ্যান। মুনি বলে, শুনো পরীক্ষিতের নন্দন, তোমাকে জানাবো কুরুক্ষেত্র বিবরণ। তব পূর্বপুরুষ ছিলেন কুরু রাজা, পুত্রবধ করিয়া পালিত সব প্রজা। প্রতাপে ছিলেন রাজা মহাধনুর্ধর, শশাগড়া পৃথিবীর হইল ঈশ্বর। বিপক্ষ দলন মহারাজ চক্রবর্তী, পৃথিবী পুরিয়া যার যশ আর কীর্তি। ধনুক অভ্যাস ভৃগু রামের সমান, পরম যোগেন্দ্র সুখদেব সমজ্ঞান। প্রভাতে উঠিয়া নিত্য করে স্নান পূজা, বৃহৎ লাঙ্গল এক স্কন্ধে নিয়া রাজা। দুই নীল বৃষ নিজে জুড়িয়া লাঙ্গলে, প্রহর পর্যন্ত চষে মহাকুতূহলে। প্রহর পর্যন্ত বৃষ যত দূর যায়, সেই ক্ষণে চাষে ক্ষমা দেন কুরু রায়। তারপর রাজকার্যে রত নরবর, দরিদ্র দুঃখীরে দান করে নিরন্তর। প্রতিদিন এই মতে চষেন ভূপতি, সহস্র বৎসর কাল চষিলেন ক্ষিতি। একদিন চষে রাজা আপনার মনে, ছদ্মবেশে সহস্রাক্ষ গেলেন সে স্থানে। জিজ্ঞাসা করিল ইন্দ্র চাতুরি করিয়া, নৃপবর এই ক্ষেত্র চষ কি লাগিয়া? রাজা হয়ে কেন করো কৃষকের কর্ম, ইহার কি মর্ম রাজা, কিবা আছে ধর্ম? রাজা বলিলেন, স্বর্গে ইন্দ্রের শাসন, ধর্ম ধর্ম করয়ে যতেক রাজগণ। পুরন্দর তুষ্ট হইলে সর্বধর্ম হয়, চারি বেদে এই কথা বিদিত নিশ্চয়। স্বর্গেতে অধিপ হইল কশ্যপের সুত, তার অংশে রাজগণ ভূমি পুরোহত। যত কর্ম করিবেন ক্ষিতির রাজন, তার ধর্ম পান সহস্র লোচন। আপনি করিব যজ্ঞ এই ক্ষেত্র মাঝে, অগ্রযজ্ঞ ভাগেতে তুষিব দেবরাজে। রাজার এতেক শুনি ধার্মিক বচন, তুষ্ট হয়ে কহিলেন সহস্র লোচন। আমি ইন্দ্র, শুনো রাজা বলি পরিচয়। ইষ্ট বর মাগো রাজা যেবা মনে লয়। লাঙ্গল ছাড়িয়া রাজা গলে বস্ত্র দিয়া, ইন্দ্রের চরণ যুগে পড়িলেন গিয়া। তুমি ছদ্মরূপ ধারী দেব সুরপতি, চর্ম চক্ষে চিনিতে না পারি মূঢ়মতি। ইন্দ্র বলিলেন, রাজা কিছু নাহি পাপ, স্তুতিবাদ করি কেন বাড়াও সন্তাপ। বর মাগো রাজা তব যেবা লয় মন, মনোনীত বর দিব শুনহ রাজন। রাজা বলে, সুরপতি করো অবধান, মোরে বর দিয়া প্রভু করো অভিধান। সহস্র বৎসর আমি চষিয়াছি ভূমে, কুরুক্ষেত্র বলিয়া হোক মম নামে। এ ক্ষেত্রের ধুলি উড়ে লাগে যার গায়ে, অসংখ্য জন্মের পাপ সে জনের যায়। অনিচ্ছায় বা ইচ্ছায় মরে যে এ স্থানে, পায় যেন সে নির্বাণ মুক্তি সেই ক্ষণে। এই বর দেহ মোরে দেব দৈত্য ভেদি, এই তীর্থ রহিবেগ চন্দ্র সূর্য বিধি। তথাস্তু বলিয়া ইন্দ্র হইলে অন্তর্ধান, কুরুরাজ নিজ গৃহে করিল পয়ান। এই হেতু কুরুক্ষেত্র শুনো নৃপমণি, তোমাকে জানানো কুরুক্ষেত্রের কাহিনী। জন্মেজয় বলেন, শুনো তপোধন, তারপর কি হইল ভীম দুর্যোধন? মুনি বলে, শুনো শুনো অপূর্ব কথন। দুই জনে যুদ্ধ হয় শুনো রাজন। হেথায় সঞ্জয় কহে অন্ধ নৃপতিরে, দুর্যোধন গদা যুদ্ধে পড়িল সমরে। শুনি হাহাকার করি করয়ে ক্রন্দন, মহাশোকাকুল রাজা হয় অচেতন। সঞ্জয় বলেন, রাজা কেন কাণ্ড আর, সর্বনাশ হইল রাজা কপটে তোমার। কহ রাজা কি হইবে এখন কান্দিলে, কিং জিতং বলি যবে জিজ্ঞাসিলে। পাণ্ডবের যত তুমি করো ভিন্ন ভাব, সেসব কর্মেতে এবে হইল এই লাভ। ধৃতরাষ্ট্র বলে,
শুনো ধর্মের নন্দন, কি মতে করিল যুদ্ধ ভীম দুর্যোধন? সঞ্জয় বলেন, রাজা শুনো মন দিয়া, ভীম দুর্যোধন যুদ্ধ কহি বিস্তারিয়া। মহাভারতের কথা সমান পীযূষ, যাহার শ্রবণে নর হয় নিষ্কলুষ। ব্যাসের বচন শিরে করিয়া বন্দন, কাশিরাম দাস কহে শুনো সাধুজন।